তাদের যে রিকোয়ারমেন্ট তারা বললো যে যদি জ্যাক লাগাই, তো জ্যাক লাগাইলে যে আমরা যে এমনি ব্লুটুথে যে সাউন্ডটা পাবো, বাট জ্যাকে ওই রকমের একটা সাউন্ড পাবো না, কারণ জ্যাকটা হচ্ছে এটা হচ্ছে ইমার্জেন্সি ইউজের জন্য তারা দিছে, যে হচ্ছে ব্লুটুথ যদি ধরেন হঠাৎ করে যে চার্জ নাই হেডফোনে, তখন কি করব, তখন ওই ইমিডিয়েটলি মুহূর্তে যাতে আমরা জ্যাক লাগায় ইউজ করতে পারি, সেই জন্য এটা তারা দেওয়া হয়েছে। তো এই ছিল, আর এর ভিতরে ছিল কিছু ইউজার ম্যানুয়াল, যা মোটামুটি আমাদের কেউই পড়ে না, এটা শুধুই ওয়েস্ট। আর এখানে আরো একটা ইউজার ম্যানুয়াল আছে। তো এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, তো এটার তেমন একটা ওয়ারেন্টি দেওয়া হয়নি, এটা বলতে তারা শুধু ওয়ারেন্টি দিছে যে যদি চার্জটা পারফেক্টলি না থাকে, যে চার্জে যদি কোনো সমস্যা থাকে, যে 20 ঘন্টা যাচ্ছে না, বা চার্জ হইলে মানে দিলে তেমন একটা চার্জ নিতেছে না, বেশিক্ষণ থাকতেছে না, তখন তাদের এটা চেঞ্জের একটা অপশন আছে, তারা বলে দিল। আর এখন আসে সর্বশেষ, এটার কত টাকা প্রাইস পড়ছে। এটা হচ্ছে